1 2 3 4 আবার 1 2 3 4 5 5 পাকার অরিজিনাল পাকিস্তানি ফ্যান নিয়ে এসে বাজারে একেবারে। মানে আজকে 4 পাকারও ফ্যান দেখবেন, 5 পাকারও ফ্যান দেখবেন। 5 পাকার ফ্যান একবার অরিজিনাল খোদা কিন্তু নাম লেখা থাকবে, প্রত্যেকটা পাকা হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম, কখনো গরম বাতাস দিবে না, 24 ঘন্টা চলবে, কখনো গরম বাতাস দিবে না। প্লাস ডোকো প্রিন্ট করা হয়েছে। ডোকো প্রিন্টটা মানে কি, দামি দামি গাড়িতে যে প্রিন্টটা করা হয় ঠিক এই প্রিন্টটা করেছে। প্রত্যেকটা পাকা ছাপ্পার নিচে পাখা দেন, তরোয়াল শেপের পাখা, কত সুন্দর ভাইট দিচ্ছে। মানে তরল শেপের সুবিধাটা কি ভাই? এই যে আমাদের বাসা বাড়িতে কিন্তু এই লম্বা পাখা থাকে, শুধু লম্বা পাখা না, শুধু আপনার নিচে বাতাস দেয়, বাট চারো সাইডে বাতাস দেয় না। এই জন্য তরসের পাখা করে দিয়ে আসে পাকিস্তান থেকে, যে আপনার বাসার কোনা কোনো বাতাসটা পৌঁছাবে। ভিতর পাখা জাপানিজ ডাবল বল বেরিং, 380 আরপিএম একেবারে। ভাই বাতাস কেমন হবে ভাই? ভাই বাতাস ঝড়া গতি, শুধু আপনি শুধু ফ্যানের শুধু বাতাসের আওয়াজ হবে, বাট ফ্যান থেকে কোনো নয়েজ আসবে না। আমি আপনার কাছে বাতাস বিক্রি করবো, এক কথা ফ্যান বিক্রি করবো না কিন্তু ভাই। আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই? অবশ্যই আমাদের ফ্যানে থাকতে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, অলমোস্ট অল সার্ভিস ওয়ারেন্টি কিন্তু একেবারে। ওকে, সো ভিউয়ার্স আপনারা চাইলে 4 পাকার ফ্যানও নিতে পারেন, পাশাপাশি 5 পাকার ফ্যান আছে। কতটা রোমাঞ্চক, কতটা ইউনিক। আপনি লাখ টাকাতে জিপসাম করছেন, কোটি টাকাতে বাড়ি করছেন, কিন্তু ভালো একটা ফ্যানের সন্ধান করছেন, সেই সন্ধান নিয়ে আসছে আজকে আপনাদের। এছাড়াও কিন্তু আমাদের কাছে অসংখ্য অসংখ্য পাকিস্তানি কালেকশন রয়েছে। এক কথা পাকিস্তানি স্বর্গরাজ্যে চলে আসলো। অর্ডার করতে হবে বিস্তারিত আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। ওকে, আপনারা চাইলে বেস্ট কুকারিজ থেকে নিতে পারেন।